এখন আইসি উডউফ আইসি, এটা আমরা ঠামরসোর ক্যানারি এস্টেটও। আমি যে সময় আমরা এই লাস্ট টাইম মেয়র আসলাম, আমি ওই সময় আমরা এই সময় যেন আপনার চিফ এক্সিকিউটিভ আসলা তারা লগে নির্দিষ্ট কইরা আমরা প্ল্যানিং কনসেন্ট আমরা এই সাইটও দিছি, যেখানে বিউটিফুল গড়বাড়ি ওর 300 নতুন গড়বাড়ি আর শুধু রেন্টও লাগে। কাউন্সিলর আমরা যারা ওয়েটিং লিস্টও তারা লাগে। এই 300 গড়বাড়ির থনে প্রায় 50% প্লাস ওইব 3 রুম 4 রুম। ভিউটা ফ্যান্টাস্টিক। যেন আমরা ছেলেমেয়েরা যারা বড়রা ঠামছো, যারা ওভারক্রাউডিংও থাকরা, আমরা চাই তারা সুন্দর বাড়িঘর তারা ফাইতা, সুন্দর বাড়িঘরও থাকতা। মোর ইম্পর্টেন্টলি আমরা চাই ক্যানারির মতো স্টেটও আমরাও থাকতাম ওয়ান কমিউনিটি। যারা প্রাইভেট ঘর বাড়ি অবশ্য আছে, আমরা চাই হাউসেস ফর রেন্ট, অ্যাফোর্ডেবল সোশ্যাল হোমস ও থাকতো, যারা আমরা সাধারণ মানুষ আমরা থাকতে পারি।